Emdad and welcome to my first vlog. অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। তো আজকে আমরা যেতে চলেছি মেট্রো রেল। ইয়েস গাইস, তো মেট্রো রেল কোনো নতুন বিষয় না, আপনারা অনেকবার গিয়েছেন, আমরা অনেকবার গিয়েছি, বাট তখন কোনো প্রস্তুতি ছিল না ভিডিও করার বা ইচ্ছাও ছিল না ভিডিও করবো। তো আজকে আমরা করতে চলেছি মেট্রো রেলের ফুল ভিডিও এবং আপনাদেরকে দেখাতে চলেছি মেট্রো রেলের সব রকম ভিডিওর ক্লিপ। তো গাইজ আমরা এসে পড়েছি মেট্রো রেল স্টেশনে, মিরপুর 11। সো লেটস গো, যাওয়া যাক। তো গাইজ আমরা এসে পড়েছি মিরপুর 11 মেট্রো রেল স্টেশনের ভিতরে। তো গাইজ মেট্রো রেল এখানে আমরা দুইজন যাচ্ছি না, আমাদের সাথে আরও একটি মুখ আছে, এই যে ব্ল্যাক টমাটো আছে আমাদের সাথে, গলা ক্যাপলায় ভাবলা, এবং আমাদের সাথে আছে লেটস গো। সো গাইজ ফাইনালি আমাদের টিকিট, চলেন আমরা যাই। টিকিট গট। তো গাইজ আমরা এখন টিকিট পেয়ে গেছি। তোমার কেমন অনুভূতি হচ্ছে টিকিটের জন্য? ফার্স্ট টাইম নেই জোস না, মেট্রো রেলে ফার্স্ট টাইম আসছে, তুই কেমন ফার্স্ট টাইম আসছে? সো গাইজ আমরা এখন মেট্রো রেলে এসে পড়েছি, আপনারা মেট্রো রেলের ভিউটি নেন। সো গাইজ আমরা এখন মেট্রো রেল থেকে বের হয়ে গেছি, আমরা আছি এখন আগারগাঁয়ে। বাই বাই মেট্রো রেল, চলে গেল। এই পর্যন্তই, আপনাদের কেমন লেগেছে সবাই জানাবেন। কারা কারা এখনো পর্যন্ত মেট্রো রেল উঠেন, কোনো খ্যাত মানুষরা আছে যারা এখনো পর্যন্ত মেট্রো রেল উঠেন, তাই এখনই কমেন্ট করে জানাবেন। আজকে আমরা এই পর্যন্ত ছিল ভিডিওটি, এবং এখন আমরা মত নিব যে কার কেমন লেগেছে। তো আমার মোটামুটি লাগছে, মনে করেন হালকা পাতলা, বসতে তো পারি নাই গাইজ, কী অবস্থা, দাঁড়ায় দাঁড়ায় যাইতে হয়েছে, দাঁড়ায় দাঁড়াইতে। আমরা ফকির নির্মাণ আমাদেরকে কেউ বেল দেয় না, তো কিছু করার নেই। তো কার কেমন অনুভূতি হয়েছে সেটা জানার জন্য আমরা ক্যামেরাটা ঘুরাই নিচ্ছি। এই যে এখানে আপনার মেম সাহেব, আপনার কেমন লাগছে, আপনার যে আপনার অনুভূতিটা একটু বলতেন। আমাদের অসহায় টিভি ঠাটা পড়ছে কপালে, এই টেলিভিশন থেকে আমি আসছি, মিস্টার মতিন, আপনি যদি কিছু বলতেন আপনার অনুভূতিটা একটু বলতেন। অনেক ভালো লাগছে, আবার ফালতু লাগছে, কারণ বসতে পারি। ইয়েস ইয়েস, এটা হলো আসল বিষয়। সবচেয়ে বড় কথা হচ্ছে মানুষের ভিড় টানটা ক্যামেরা প্রচুর পরিমাণ ভিড়। তো গাইজ আমরা আগারগাঁয়ে আসছি, এত পরিমাণ মানুষ, এদিকে মানে আমরা বেরিয়ে হতে পারবো না। করোনা হইলে মানুষ এখনই মরে যেত, এমনিতে ডেঙ্গুর প্রচলন চলছে। তো আপনারা এরকমই আর অনুভূতি আপনি যদি কিছু বলতেন আমাদের দর্শকদেরকে, আমাদের দর্শক আপনার দেখার জন্য, আপনার এই ফলোয়ার ইনস্টাগ্রামে 2 মিলিয়ন, আপনাকে দেখার জন্য এসে পাগল হয়ে যাচ্ছে। আর যদি কিছু বলতেন। আমি অত বড় সেলিব্রিটি না। তো আমার চ্যানেলের সম্পর্কে কিছু বলেন। চ্যানেলকে সবাই সাবস্ক্রাইব করবা, সবাই কমেন্ট করবা, লাইক কমেন্ট এন্ড শেয়ার করবা, বেশি বেশি করবা। সো লাস্ট ডে আমাদের ম্যান, দর্শকদের আমরা যাব। তো বুড়ি, এবার তোমার অনুভূতিটা দাও অসহায় টেলিভিশনদেরকে। আমার ভালো লাগছে, কিন্তু যারা বলে তারাই বলে দিচ্ছে আর কি, আমি আর কি বলবো, বসতে পারি নাই, অনেক ভিড়। সেটাই। আর তোমার মতো মানুষের বসার জন্য জায়গায় এমনিতে 2টা সিট লাগতো, সো আর কি।
কেমন লাগছে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করার জন্য চ্যানেল সাথেই থাকবেন। ওই লেটস গো।